প্রাণীজগতে স্বজাতিদের মধ্যে গভীর বন্ধুত্ব হরহামেশাই দেখতে পাওয়া যায়, কিন্তু দুই প্রজাতির দুই প্রাণীর মধ্যে হয়তো খুব বেশি শোনেননি এমন ঘটনা। চেহারা, আকৃতি ও স্বভাবে কোনো মিল না থাকলেও তারা গড়ে তুলতে পারে অনন্য সাধারণ বন্ধুত্ব। ঠিক যেমনটি দেখা গিয়েছিল আফ্রিকায় এক হাতি আর ভেড়ার মধ্যে। প্রাণীজগতে আজকে আমরা শুনব এই আশ্চর্য সম্পর্কের গল্প। দক্ষিণ আফ্রিকার সানবোনা ওয়াইল্ড লাইফ রিজার্ভে রাখা হয়েছিল এক ছোট্ট হাতির শাবককে। তার নাম দেওয়া হয়েছিল থেম্বা। মাত্র 6 মাস বয়সেই হাতিটি মা হারা হয়ে পড়ে। পাহাড়ের চূড়া থেকে পড়ে গিয়ে মারা যায় মা হাতিটি। পশু চিকিৎসকরা আশা করেছিলেন যে থেম্বা যে হাতির পালের সদস্য, তাদের মধ্যে থেকে কেউ হয়তো তার দায়িত্ব নেবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তারাও কেউ ছোট্ট থেম্বার দায়িত্ব নিল না। এবার বন্যপ্রাণী আশ্রয় কেন্দ্রের কর্মীরা ছোট্ট হাতিটিকে জুড়ে দিলেন অ্যালবার্ট নামের এক ভেড়ার সঙ্গে। হাতি ও ভেড়ার মধ্যে বিপুল পার্থক্য থাকলেও অচিরেই এ দুজন পরিণত হয় অবিচ্ছেদ্য অংশে। তাদের অদ্ভুত এই সম্পর্কের শুরুটা অবশ্য ভালোভাবে হয়নি। থেম্বা প্রায়ই ধাওয়া দিত আর ভয় দেখাত অ্যালবার্টকে। তারা খেয়ে ভেড়াটিও পালিয়ে যেত। এভাবে কয়েকদিন যাবার পর তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠতে শুরু করে। অঙ্গভঙ্গি, স্পর্শের মাধ্যমে তারা কাছাকাছি আসতে থাকে। এভাবে কিছুদিন যাওয়ার পর তাদের বন্ধন হয়ে ওঠে রীতিমতো অবিচ্ছেদ্য। তারা একই সাথে ঘুমাতো, খেলে বেড়াতো, ঘুরে বেড়াতো এবং একই সাথে বিশ্রামও নিত। যদিও সবাই আশা করেছিল যে ছোট্ট থেম্বা তার চেয়ে বয়সে বড় অ্যালবার্টকে অনুসরণ করবে, কিন্তু উল্টো অ্যালবার্টই থেম্বাকে অনুসরণ শুরু করে। এমনকি অ্যালবার্ট ভেড়া হয়েও হাতির মতো খাওয়া শিখে যায়। তবে থেম্বা খানিকটা বড় হওয়ার পর তাকে বন্য পরিবেশে ফিরিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন বন্যপ্রাণী আশ্রয় কেন্দ্রের কর্মীরা। কিন্তু সে প্রস্তুতি নিতে নিতেই অসুস্থ হয়ে পড়ে থেম্বা। পশু চিকিৎসকদের আপ্রাণ চেষ্টার পরেও তাকে বাঁচানো যায়নি। মাত্র 2.5 বছর বয়সে মারা যায় হাতিটি। প্রিয় বন্ধুর মৃত্যুতে অ্যালবার্টের জীবন অবশ্য থেমে থাকেনি। ক্রমেই সে অন্য প্রাণীদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। তবে থেম্বা আর অ্যালবার্টের এই বিচিত্র বন্ধুত্বের ঘটনাটি স্মরণীয় হয়ে আছে প্রাণীপ্রেমীদের মনে। প্রাণীজগতের এমন আরও অদ্ভুত সব বন্ধুত্বের গল্প জানতে সাবস্ক্রাইব করুন প্রাণীজগৎ।